সুপ্রিয় দর্শক, ফিল মোটিভেটেড চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। দর্শক, পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেগুলো আকারে ছোট হলেও তাদের সৌন্দর্য, ইতিহাস, সংস্কৃতি বিশাল। আজ আমরা জানব পৃথিবীর 5টি ছোট্ট দেশ সম্পর্কে, তাদের আয়তন, ভৌগোলিক অবস্থান, অর্থনীতি, জনসংখ্যা এবং ধর্মীয় বৈচিত্র্য। চলুন শুরু করা যাক। ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচেয়ে ছোট দেশ, যার আয়তন মাত্র 0.49 বর্গ কিলোমিটার। এটি ইতালির রোম শহরের মধ্যে অবস্থিত। ভ্যাটিকান সিটি রোমের ক্যাথলিক চার্চের কেন্দ্রস্থল এবং পোপের বাসস্থান। এখানকার অর্থনীতি মূলত ধর্মীয় পর্যটক এবং দানের ওপর নির্ভরশীল। জনসংখ্যা মাত্র 800 এর কাছাকাছি এবং প্রায় সবাই রোমান ক্যাথলিক ধর্মাবলম্বী। মোনাকো ফ্রান্স এবং ভূমধ্যসাগরের মাঝখানে অবস্থিত এই ছোট্ট দেশটির আয়তন মাত্র 2.02 বর্গ কিলোমিটার। মোনাকো তার বিলাসবহুল জীবনযাত্রা, ক্যাসিনো এবং ফর্মুলা 1 গ্র্যান্ড প্রিক্সের জন্য বিখ্যাত। এখানকার অর্থনীতি পর্যটন, ব্যাংকিং এবং রিয়েল এস্টেটের ওপর নির্ভরশীল। জনসংখ্যা প্রায় 39,000 এবং প্রধান ধর্ম খ্রিস্টান। নাউরু প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপ দেশ, যার আয়তন মাত্র 21 বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর সবচেয়ে ছোট দ্বীপ রাষ্ট্র। নাউরু একসময় ফসফেট খনির জন্য সমৃদ্ধ ছিল, কিন্তু এখন অর্থনৈতিক সংকটে রয়েছে। জনসংখ্যা প্রায় 10,000। এখানকার প্রধান ধর্ম খ্রিস্টান। টুভালু প্রশান্ত মহাসাগরের আরেকটি ছোট দেশ, যার আয়তন মাত্র 26 বর্গ কিলোমিটার। এটি 9টি প্রবাল দ্বীপ নিয়ে গঠিত। টুভালুর অর্থনীতি মূলত মৎস্য চাষ এবং বিদেশি সাহায্যের উপরে নির্ভরশীল। জনসংখ্যা প্রায় 11,000 এবং প্রধান ধর্ম খ্রিস্টান। জলবায়ু পরিবর্তনের কারণে টুভালু সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ঝুঁকি বাড়িয়েছে। সান ম্যারিনো ইতালির মধ্যে অবস্থিত পৃথিবীর প্রাচীনতম প্রজাতন্ত্র। এর আয়তন মাত্র 61 বর্গ কিলোমিটার। সান মারিনো পর্যটন এবং ব্যাংকিংয়ের উপর নির্ভরশীল। জনসংখ্যা প্রায় 34,000 এবং প্রধান ধর্ম খ্রিস্টান। এই দেশটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থাপনার জন্য বিখ্যাত। সুপ্রিয় দর্শক, এই ছিল পৃথিবীর 5টি ছোট দেশ সম্পর্কে কিছু মজার তথ্য। ছোট হলেও এই দেশগুলোর প্রতিটিরই নিজস্ব ইতিহাস, সংস্কৃতি এবং সৌন্দর্য রয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। সেই সাথে এ ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।